কথা হই না বইরা দৌড় মারে তার চেহারা দেখতে আমি একটা গনা দিয়া দেই এই দেখ তুই পরে ধরছো এই রাখ আমি একটা গনা দিয়া দেই তিনজন ব্যবসায়ী সাইড দেন পাঁচজন দিচ্ছি দাদা তারা ছয়জন গাছটা কে পাইলেন সাতজন একা কপালে মৃত্যুর একাটা পাই যে জায়গায় মানুষ সাইটা যায় আল্লাহর ইশারায় মারা যায় যায় না বাবা আমি আপনার হাত 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 আর বাদ বাকি লোকগুলা কই গেল এই 17 জন এবার গাছটা দেখ ভাই ভিডিও পরে করে নেও না